আমার এখানে আপনারা ইন্টারনেট কেবলের দুটি মাথা দেখতে পাচ্ছেন, RJ45 কানেক্টর দেখতে পাচ্ছেন। কানেক্টরের এই মাথায় আমরা ইন্টারনেট কেবল লাগাবো। এটা ক্রিম্পিং মেশিন। মেশিনের এখানে তার ঢুকিয়ে আমরা তারের উপরের আবরণ কেটে নেব। সাবধানে কাটবেন। উপরের আবরণ কাটতে যেন ভিতরের তার কেটে না যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ভিতরের এর সাদা পাইপটা কেটে নেব। তারগুলোর প্যাঁচ খুলে আঙ্গুল দিয়ে টেনে তারগুলো সোজা করে নেব। এখন আমরা তারগুলোর কালার কোডিং করে নেব। প্রথমে নেব হোয়াইট অরেঞ্জ, তারপর অরেঞ্জ, তারপর হোয়াইট গ্রিন, তারপর ব্লু, তারপর হোয়াইট ব্লু, তারপর গ্রিন, তারপর হোয়াইট ব্রাউন, তারপর ব্রাউন। এভাবে কালার কোডিং করে কানেক্টরের মাপে তারগুলো সমান করে কেটে নেব, যেন উপরের কভার সহ কানেক্টরের মধ্যে থাকে। তারপর আমরা ক্রিম্পিং মেশিনের এখানে কানেক্টরের মাথা প্রবেশ করিয়ে সজোরে চাপ দিব। এভাবে আমরা কানেক্টরের অপর মাথায় একইভাবে তারগুলো কালার কোডিং করে সেট করে নেব। আগের মতোই তারের উপরের আবরণ কেটে নেব। ভিতরের সাদা এই প্লাস্টিকের পাইপও কেটে নেব। তারগুলোর প্যাঁচ খুলে এভাবে সোজা করে নেব। তারগুলো হাতের আঙ্গুল দিয়ে চেপে ধরে সমান করে কেটে নেব। তারপর কানেক্টরের ভিতরের তারগুলো সজোরে চাপ দিয়ে ঢুকিয়ে দেব।
তারের উভয় মাথায় কানেক্টর লাগানো হয়ে গেল। এখন আমরা তারের এই মাথা রাউটারে প্রবেশ করাবো, অপর মাথা ল্যাপটপে বা পিসিতে প্রবেশ করাবো। দেখে আসি আমাদের ল্যাপটপে ইন্টারনেট কানেকশন আছে কিনা। আমাদের ল্যাপটপে ইন্টারনেট কানেকশন নেই। তারের এই মাথা রাউটারে প্রবেশ করালাম, অপর মাথা ল্যাপটপে প্রবেশ করাবো। তারের এই মাথা ল্যাপটপে প্রবেশ করালাম। ল্যাপটপের পোর্টে কানেক্টর প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে কানেক্টরের বাতি জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের রাউটারের মাথায়ও কানেক্টরের বাতি জ্বলছে। দেখেন বন্ধুরা, আমাদের ল্যাপটপে ইন্টারনেট কানেকশন হয়েছে। এখন ইউটিউবে প্রবেশ করে আমরা ইউটিউবে প্রবেশ করব। এখন আমরা ইউটিউবে প্রবেশ করলাম। আমরা এই ভিডিওর উপর ক্লিক করলাম। দেখেন বন্ধুরা, আমাদের ভিডিও চলছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।